আজকে আমার খুব এক চিকেন রোল খেতে ইচ্ছে করছিল কলকাতা স্টাইলের, তাই আমারই এক কালিগ আমার জন্য এটা বানিয়ে দিয়েছিল। ডাবল এক চিকেন রোল, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ছুটি করে বাড়িতে এসে বানিয়েছিলাম রাত্রের বেলার ডিনারে। এখানে ফুলকপি আলু বেগুন দিয়ে একটা সবজি, আর এখানে রুটি। দেখুন না, রুটিটা আমার দ্বারা গোল বেলা হয় না একদম। কীরকম যেন একটা শেপ হয়ে যায়, বুঝতে পারি না, আর রুটিটা একটু পুড়েও যায়। আমি ঠিক রুটিটা একটু বানিয়ে উঠতে অভ্যস্ত নই। হ্যাঁ, আস্তে আস্তে ঠিক ট্রাই করলে পেরে যাব। তো যাই হোক, এইভাবেই আমি চেষ্টা করি রুটি বানানোর। কখনো কখনো একদম পুড়ে যায়, আবার কখনো কখনো খুব ভালো হয়। তো এইটা ছিল আজকে আমার ডিনার। সবজিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, একদম শুকনো শুকনো একটা সবজি। তো আমি তো এটা এনজয় করলাম, আপনারা ভিডিও এনজয় করুন।